হাই বন্ধুরা, আমি আজকে যাচ্ছি মর্নিং রাইডে। আজকে শুভ নববর্ষ, সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি যাচ্ছি শিলিগুড়ির একটা খুব সামনেই একটা প্লেসে, কিন্তু খুব সুন্দর জায়গা। আপনারা ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফাইনালি পৌঁছে গেছি। আর জায়গাটা হচ্ছে আমাদের ফুলবাড়ি ক্যানেলের পার্কটা আপনাদের দেখাবো একটু পরেই, দেখে নেবেন কত সুন্দর পার্কটা। আপনি যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর পার্ক এখানে আছে। থ্যাংক ইউ, ভিডিওটা দেখুন আপনারা, খুব ভালো লাগবে অবশ্যই। তো এটা ছিল আমাদের মহানন্দা ব্যারেজ পার্ক, যেটাকে আমরা ফুলবাড়ি পার্কও বলে থাকি। তো ভিডিওটা কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।